কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি করলা ভর্তার রেসিপি। আর এই করলা ভর্তাটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো তেমনই কিন্তু পুষ্টিগুণেও ভরা। তো করলা ভর্তার রেসিপিটা দেখে হয়তো অনেকে ভাবতে পারেন যে তিতা ভর্তা কিভাবে খাবো। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একদমই তিতা ছাড়া। তো এই ভর্তাটা আমি কথা দিচ্ছি বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা ফলো করে বাসায় একবারও ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা মজার এই ভর্তাটা। একদম তিতা ছাড়া এই ভর্তাটা আজকে আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেখে নিই। তো এই যে আমি প্রথমেই করলাগুলো 7-8টা করলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম জাস্ট সিদ্ধ হওয়ার জন্য। তো করলাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি ভাত থেকে বাহির করে এইভাবে করে প্রত্যেকটা করলার মধ্যে যে বিচিগুলো মানে যে আটিগুলো ছিল সেইগুলো বাইর করে নিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করতে ভুলবেন না। তো এই যে এখন চুলায় চলে আসলাম, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কয়েকটা গোটা লঙ্কা। তো গোটা লঙ্কা দিয়ে এভাবে করে একটু আলতো হাতে নেড়ে চেড়ে জাস্ট একটু ফ্রাই করে নিব। তো এই করলা ভর্তাটা যে কতটা মজাদার, জাস্ট আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন। আমি কথা দিচ্ছি যে অবশ্যই আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, আর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে এখন আমি কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো মরিচটা আমি ফেলে নেইনি, এভাবে আস্ত দিয়ে নিয়েছি। তো এখন আমি একত্রে সবগুলো এভাবে করে হালকা হাতে নেড়ে জাস্ট একটু ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে আমি অল্প একটু জিরা বাটা আর অল্প একটু রসুন বাটা অ্যাড করে দিলাম, এতে করে ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে আর তিতা ভাবটাও কিন্তু আর থাকবে না। তো দেখতে থাকুন আমি কি করি। তো এখন আমি দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা অপশনাল, না দিলেও চলবে, আপনাদের পছন্দ হলে কিংবা ভালো লাগলে ধনিয়া পাতাটাও অ্যাড করে দিতে পারেন। তো এখন আমি এই তেল আর এই পেঁয়াজ ভাজাগুলোর মধ্যে করলাগুলো একে একে দিয়ে নিব, নিয়ে আমি 3 থেকে 4 মিনিট এভাবে করে নেড়ে নিব। তো এভাবে করে নেড়ে চেড়ে এই তেলের মধ্যে, তেল আর পেঁয়াজ ভাজার মধ্যে এভাবে করে এই যে আলতো হাতে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো এর মধ্যে দেওয়ার কারণটা হচ্ছে যে করলার যে তিতা ভাব সেটা তো থাকবেই না, আরও স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে করে নেড়ে চেড়ে আমি এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো লবণটা আপনারা পরিমাণে কমও দিতে পারেন, কারণ পরে ভর্তা করার সময় আরও একটু লাগলে দিয়ে নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি নেড়ে নিচ্ছি। তো এইভাবে করে 3-4 মিনিট নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার করলাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠতেছে, একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা ভর্তা করব। তো এই যে চলে এসেছি ভর্তা করার জন্য। তো যে শুকনো মরিচগুলো দিয়েছিলাম আর কাঁচা মরিচগুলো আস্ত দিয়েছিলাম সেগুলো হাতের সাহায্যে এইভাবে করে মুছলে নিচ্ছি। মুছলে এখন আমি করলাগুলোর সাথে ভর্তা করে নিব, হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এখানে আপনারা চাইলে শিলপাটাটাও ইউজ করতে পারেন। তো আমার হাতে করাটা খুবই ইজি মনে হচ্ছিল, সেই জন্য আমি হাতে করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ভর্তাটা অলমোস্ট হয়ে গেছে। তো এই যে ভর্তাটা হয়ে গেছে, আমি জাস্ট উপরে 2টা মরিচ দিয়ে ভর্তাটা ডেকোরেট করেছি। এখন গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা, আশা করছি আমার এই ভর্তার ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর এইভাবে করে বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।